হরে কৃষ্ণ। জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। জানেন তো, একটা সমস্যা মাঝে মাঝে আমাকে ঘিরে ধরে। সমস্যাটা কি জানেন? সমস্যাটা হলো, এই যবে থেকে ভক্তিপথে এসেছি, কৃষ্ণ কনসিয়াসনেস হয়ে চলার প্রয়াস করছি, তবে থেকে মাঝে মাঝে যেন এই সাধনা করতে গিয়ে একটা উদাসীনতা আমাকে ছেয়ে ফেলে। যেমন মর্নিং প্রোগ্রাম সবই করছি, শাস্ত্র পড়ছি, জপ করছি, সবই করছি, কিন্তু আগে যেরকম জপ করতে গিয়ে আনন্দ পেতাম, আগে যেরকম শাস্ত্র পড়তে গিয়ে শ্লোক মুখস্থ করতে গিয়ে সেটা মনে রাখতে পারতাম, হঠাৎ করে যেন সেই জপেও আনন্দ নেই, অনুশীলনেও সেই আনন্দ নেই, কিন্তু করছি, বৈধি নিয়ম অনুযায়ী সবই করে যাচ্ছি। কেন কেন এরকম হঠাৎ করে আনন্দে ঘাটতি হলো? এর পিছনে কি কারণ? কারণ অবশ্যই আছে। যেখানেই সমস্যা সেখানেই সমাধান। সাধু গুরু শাস্ত্রের মাধ্যমে আমরা সে জানতে পারি, বিবিধ আচার্যবর্গের মুখ থেকে আমরা সেটা জানতে পারি, যে তাদের শ্রীমুখ থেকে শোনা এটাই, যে আমাদের অপরাধ হয়। কি অপরাধ? নাম অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ, সর্বোপরি বৈষ্ণব অপরাধ। আগে জানতে হবে অপরাধ মানেটা কি। তার আগে জানতে হবে রাধ মানে কি। রাধ মানে হলো সংযুক্ত করা। কার সাথে সংযুক্ত করা? পরমেশ্বর ভগবানের সাথে আমরা এই ভক্তির মাধ্যমে সংযুক্ত হই। গুরুর মাধ্যমে আমরা ভগবানের সাথে সংযুক্ত হই। কিন্তু আমরা যদি অপরাধ করে ফেলি, এই যেগুলো বললাম, এই অপরাধগুলো যদি করে ফেলি, তাহলে আমাদের সেই সংযোজন যেটা থাকে সেটা আমাদের ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে আমাদের আনন্দে আসে ঘাটতি, আনন্দে লাগে ভাটা, হয়ে যায় আনন্দ নিরানন্দ। তাহলে আমাদের এর থেকে বাঁচার উপায় কি? এটারও উপায় আছে। বিবিধ আচার্য বর্গের শ্রীমুখ থেকে শোনা, যে আমরা যদি কারো চরণে, কি জ্ঞানবশত বা অজ্ঞাত কারণে যদি অপরাধ করে ফেলি, তাহলে জানা থাকলে তার কাছে গিয়ে আমাদের ক্ষমা চাইতে হবে। আর আমরা যেন কখনোই কারো দোষ দর্শন না করি। এই দোষ দর্শন করাই হলো ভক্তি জীবনের ভাটা। হঠাৎ করে খুব ভালো করতে করতে খারাপ হয়ে যাচ্ছে, তার পেছনে কারণ হলো এইটা। কারণ আমরা তো খুব একটা বেশি ভালো ভক্তি করতে পারি না। 24 ঘন্টার ভেতরে কতটুকুই বা সময় পাই। সেটাও যখন আমরা এরকম কোনো কিছু নিন্দা করে ফেলি, দোষ দর্শন করে ফেলি, তাহলে সেই স্বীকৃতিটা আমাদের কাছ থেকে বেরিয়ে চলে যায়। আর চলে যাওয়াই মানে সেই জায়গাটা খালি হয়ে যায়। খালি হয়ে যাওয়া মানেই সেই আনন্দটা আর থাকে না। তাহলে আমরা পারলে এই সকল অপরাধ বাঁচিয়ে চলবো। সাধু সাবধান। হরি বল।